কয়েকদিন আগে আমি দুটো পার্সেল অর্ডার করেছিলাম। আজকে ফাইনালি পার্সেলগুলো এসেছে। চলো খুলে দেখা যাক এর মধ্যে কী আছে। প্রথমে তো ভেবেছিলাম একটাই বোধহয় আছে, তারপর দেখি না না, দুটোই আছে। তাহলে এক এক করে খোলা যাক। চলো দেখাই তোমাদের। ফার্স্টে যে প্যাকেটটা ছিল সেটাতে ছিল একটা কোয়ার্ড সেট। দেখো তো কেমন লাগে তোমাদের। কালারটা আমার তো খুবই পছন্দ হয়েছে, কফি কালার। আমার লাইটসটা একটু কম ছিল জন্য অতটা বোঝা যাচ্ছে না যে কেমন, কিন্তু রিয়েলি সত্যিই খুব সুন্দর ছিল ড্রেসটা। ড্রেসটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। এরপর ছিল একটা 3 পিস। এটাও বেশ সুন্দর ছিল, পিঙ্ক কালারের মধ্যে ছিল, রানি পিঙ্ক। এই যে পুরো ড্রেসটা, এটার লিঙ্কও আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো তোমরা যদি চাও।